হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ, তোমরা সবাই দেখতে পাচ্ছ নন্দন রবীন্দ্র সদনেই আমাদের প্রোগ্রাম ছিল 7 আর 8 দুদিন, শনি এবং রবি। তনুশ্রী শঙ্কর ডান্স একাডেমির অ্যানুয়াল শো ছিল, যেখানে আমি পারফর্ম করেছিলাম এবং আমাদের সবাইকে ভীষণ ভীষণ আনন্দ করে আমরা পারফর্ম করেছি। এই দেখো, ঝটপট করে আমরা সবাই পৌঁছে গেছিলাম। আমাদের টাইমিং ছিল 1:30টার সময় পৌঁছানোর, কারণ যেদিন আমাদের প্রোগ্রাম থাকে সেদিনই আমাদের স্টেজ রিহার্সাল হয়। কারণ ওই দিনই তনুশ্রী শঙ্কর ম্যাম দেখিয়ে দেন কার কোথায় পজিশন আছে, কে কোন উইংস থেকে বেরোবে ঢুকবে, প্রতিটা জিনিস আমাদের খুঁটিনাটি দেখিয়ে দেওয়া হয়। তাই জন্য আমরা তাড়াতাড়ি করে গিয়ে পৌঁছে সবার সঙ্গে দেখা করে আমরা স্টেজে চলে যাই। স্টেজে গিয়ে দেখলাম একের পর এক গ্রুপ পারফর্ম করছে। বেশ ভাল লাগছে দেখতে। প্রত্যেকের রেকটিফিকেশান চলছে যে কে কোথায় এখনও ভুল করছে, কার কোথায় দাঁড়াতে হবে, সেটা দেখে নিয়ে আমরা ঝটপট করে আবার গ্রিন রুমে চলে আসি। এসে দেখি দিদিরা প্রত্যেকে রেডি হচ্ছে। তখনও আমাদের রেডি হওয়ার কোনো বালাই নেই, কারণ আমাদের তখনও অবধি কোনো রিহার্সালই হয়নি, যে কারণে অন্য গ্রুপরা করছিল বলে আমরা ওয়েট করছিলাম। যে কারণে আমরা ওই দেখো অডিয়েন্সে গিয়ে বসেছিলাম যে সবার পারফরমেন্সগুলো দেখবো। খুব ভালো লাগছিল, আর সবাই অত্যন্ত সুন্দর এবং ভীষণ ভালো করে পারফর্ম দিচ্ছিল, সবার 100% দিয়ে। মাসিরা প্রত্যেকে দেখিয়ে দিচ্ছিলেন যে এখনও কার কোথায় ভুল হচ্ছে বা কে কোথায় পজিশন আছে, প্রতিটা জিনিস খুঁটিনাটি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছিলেন মাসিরা। দেখানোর সাথে সাথে আমরা খুব ভালো করে নিজেদেরটা বুঝেও নিচ্ছিলাম যে আচ্ছা এখানে এটা, ওখানে ওটা। ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো আমাদের সেদিনকে ড্রেস কোডও বলে দেওয়া হয়েছিল। আমরা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ও যে বলা হয়েছিল কুর্তাটা হোয়াইট পরতে আর ব্ল্যাক লেগিংস পরতে, আমরা সবাই সেভাবেই গেছিলাম। সবাই সবার মতো করে প্র্যাকটিস করছিল, সবাই সবারটা নিজেরটা দেখে নিচ্ছিল। দেখে নেওয়ার সাথে সাথে ঝটপট চলে এসেছিলাম আমরা গ্রিন রুমে এসে তাড়াতাড়ি করে মেকআপ করে নিয়েছিলাম, কারণ মেকআপ করতে অনেকটা সময় চলে গেছিলো। বিশেষ করে আমাদের ড্রেসাররা ড্রেস পরাবেন প্রত্যেককে। ওখানে সেদিনকে স্যাটারডেতে খুবই কম ড্রেসার এসেছিলেন, যে কারণে আমাদের একটু লেটই হচ্ছিলো। তো প্রোগ্রাম শেষ হওয়ার পরে ওই দেখো সুপ্রিয়াদি বেরোচ্ছে। আমিও সুপ্রিয়াদির পেছন বেরিয়ে আমার বরকে খুঁজতে শুরু করছিলাম। তো আমার বরকে অগত্যা পেয়ে গেছিলাম, ও ভেতরেই পারফরমেন্সগুলো দেখছিল। বেরিয়ে আমরা শিয়ালদা চলে আসি যে এবার বাড়ি ফিরতে হবে। বা শিয়ালদা এসে বাড়ি ফেরার পথে আমরা ট্রেনে উঠে সঙ্গে সঙ্গে ও বললো এবার তো খিদে পেয়েছে, খেয়ে নিই। ঝটপট খেয়ে চললাম বাড়ির দিকে। আজকের মতো ব্লগটা এ পর্যন্তই।